বাজেট যখন সীমিত, প্রয়োজন একটি অলরাউন্ডার সেটআপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। আজকে আমি একটি ফ্রিল্যান্সিং ডেস্কটপ পিসি যেটি নিয়ে কথা বলতে চাই, যে পিসি দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং ক্যাটাগরির প্রায় সকল কাজই শুরু করতে পারবেন, এমনকি কাজগুলো মিড লেভেলের করতে পারবেন। যখন আপনি প্রফেশনাল লেভেলের কাজ করবেন তখন আপনার জন্য অন্য লেভেলের একটি সেটআপ প্রয়োজন হবে। তবে আপনি সে অন্য লেভেলে যখন পৌঁছে যাবেন তখন হয়তো বা আপনার সেটআপে 50-60 হাজার টাকা যোগ করতে কোনো প্রবলেমই হবে না। ভিউয়ার্স, সেটআপটি আসলে স্টুডেন্ট প্লাস যারা ফ্রিল্যান্সিংয়ের বিগিনার পর্যায়ে আছেন তাদের জন্যই করা হয়েছে। বিশেষ করে এই সেটআপে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি ইন্টেল কোর i5-এর 6th জেনারেশনের একটি প্রসেসর। এই প্রসেসরটিতে কিন্তু ওয়ারেন্টি থাকে 10 থেকে 15 দিন। হয়তো বা অনেকেই ভয় পেয়ে যায় যে আসলে 10-15 দিন ওয়ারেন্টি নষ্টও যদি হয়ে যায়। আসলে প্রসেসর যদি ভালো মানের একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয় তাহলে খুব সহজে নষ্ট হয় না। আর প্রসেসর নষ্ট হয়ে যাওয়া ডেস্কটপ পিসির খুবই রেয়ার কেস। অর্থাৎ ডেস্কটপ পিসিতে প্রায় 8-9টি পার্টস থাকে, প্রসেসর 1000 পিস প্রসেসরে হয়তো বা 2-3টা প্রসেসর নষ্ট হতে পারে। এই ধরনের আসলে কেস, অর্থাৎ খুব ইররেগুলার একটি কেস যে প্রসেসর নষ্ট হওয়া। আর প্রসেসর যেগুলো নষ্ট হয় সেগুলো নষ্ট হয় আসলে নিম্নমানের সিপিইউ কুলারের জন্য। সো এই কারণে এখানে কিন্তু কুলার মাস্টারের i30 একটি কুলিং ফ্যান রাখা হয়েছে। এই প্রসেসরের জন্য এই কুলিং ফ্যানটি বেস্ট মনে হয়েছে। এই সেটআপটি দিয়ে যারা কাজ করবে, আমি চেয়েছি ভিডিও এডিটিং বা রেন্ডারিং এই টাইপগুলোর কাজ করবে, এছাড়া যদি মনে করে যে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবে, তারা কিন্তু এই সেটআপটি দিয়ে খুব ভালো মতো কাজগুলো করতে পারবে। সে কারণে 8GB র্যাম রেখেছি। এখানে যদি 4GB র্যাম রাখতাম তাহলে হয়তো বা গুগল ক্রোমে কাজ করতে গেলে অনেকটা বাধাপ্রাপ্ত হয়ে যেত এই পিসিটি। সে কারণে 8GB র্যাম রাখা হয়েছে। 2666 মেগাহার্জের র্যাম রাখা হয়েছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে এসএসডি রাখা হয়েছে, টিমের ভালকান জেটের এসএসডি রাখা হয়েছে। এই এসএসডিতে 3 বছরের ওয়ারেন্টি আছে। টিমের অনেকগুলো ভার্সন আছে, এর মধ্যে ভালকান জেট একটি ভার্সন। দেখা যায় যে টিমের GX1 বা CX1 এরকম মডেলগুলো আছে। ভালকান জেটের এসএসডিগুলো আসলে যারা খুব স্পিড পেতে চান এসএসডিতে তাদের জন্য 256GB রাখা হয়েছে। আর এটি T4 সিরিজের একটি এসএসডি। এই সেটআপে কিন্তু একটি স্পিকার ফ্রি রাখা হয়েছে। অনেকেই বলে থাকে যে মেহেদি ভাই এখন কোনো গিফট দেন না ভিডিওতে, সে কারণে একটি গিফট রাখা হয়েছে, একটি স্পিকার। অনেকেরই প্রয়োজন হবে স্পিকারটি, এটি ফ্রি রাখা হয়েছে সেটআপে। গিগাবাইটের একটি মাদারবোর্ড রাখা হয়েছে H110, এটি একটি আনঅফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলোর প্রাইস 5500 থেকে 600 টাকা। আর অফিসিয়াল যে মাদারবোর্ডগুলো আছে তার প্রাইস 8500 টাকা প্লাস। সো আপনারা যদি মনে করেন আপনাদের সেটআপে 3000 টাকা প্লাস যোগ করে, বা এখন বলা যায় না কখন প্রাইস আপ ডাউন হয়, তো যোগ করে যদি অফিসিয়াল মাদারবোর্ড নিতে চান সেটি নিতে পারবেন। তবে 3000 টাকা যদি যোগ করার মতো বাজেট থাকে, অর্থাৎ প্যাকেজটি করা হয়েছে 19000 টাকা, 22000 টাকা যদি বাজেট থাকে তাহলে হয়তো আপনি Ryzen 5-এর 4600G প্রসেসরে সুইচ করতে পারেন। আর যাদের বাজেটটি কম তাদের জন্য সেটআপটি কিন্তু করা হয়েছে। পাওয়ার সাপ্লাইয়ে কিন্তু 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। বাজারে কোরিয়ান মাদারবোর্ড 1 বছরের ওয়ারেন্টি দিয়ে আছে। বাট সেগুলো না নেওয়ার জন্যই আমি আপনাদেরকে বলবো, ক্যাসিংটি রেভেঞ্জার্স ব্র্যান্ডের একটি ক্যাসিং রাখা হয়েছে। দারুণ একটি ক্যাসিং, 4টি ফ্যান দেওয়া আছে, উপরে ভেন্টিলেশনের ব্যবস্থা দেওয়া আছে। সো অল্প বাজেটের মধ্যে কিন্তু ক্যাসিংটি দারুণ, এবং পাশে টেম্পার গ্লাস প্যানেল আছে। টোটাল সেটআপটি 19000 টাকা, এবং এই সেটআপটি পাবেন আমাদের সেলটেক অবস্থিত নিউ এলিফ্যান্ট রোড সুভাষ অর্কিড আইসিটি ভবন 7 ফ্লোর 703 থেকে 40। ওয়েবসাইটের ঠিকানা www.celltech.com.bd। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।